हे गाइज वेलकम बैक टू माई चैनल प्रियंकास A to Z। तो আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের তৈরি খাসির মাংসের রেসিপি। আর এই রেসিপি অন্য যে কোনো রেসিপিকে হার মানিয়ে দেবে। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম রেয়াজি খাসির মাংস এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। আমি অর্ধেক লেবুর রস ইউজ করছি যেহেতু আমি এতে টক দই এবং টমেটো ইউজ করব। তোমরা যদি টমেটো বা টক দই না ইউজ করো বা অল্প পরিমাণ ইউজ করো তাহলে কিন্তু তোমরা একটা গোটা লেবুর রস এর মধ্যে দিতে পারো। এবার নুন আর লেবুর রসটা দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট। আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে নিয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটার একটা থিক পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 150 গ্রাম পরিমাণ কুচানো পেঁয়াজ। আর 6টা মতো রসুনের কোয়া নিয়ে সেটাকে কুচিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি দুটো, তাই জন্য আমি খুব বেশি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখন এতে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা আর সমস্ত মাংসগুলো ভালো করে সব উপকরণের সাথে একদম ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য কিন্তু প্রেসার কুকার আগে থেকে গ্যাসে বসিয়ে গরম করার কোনো প্রয়োজন নেই। তোমরা দেখতে পেলে আমি গ্যাসটা জ্বালালাম এবং প্রেসার কুকারের মধ্যে সমস্ত মাংসটা ঢেলে দিচ্ছি। তো একদম ঝুট ঝামেলা ছাড়া এই মাংসটা তোমরা যখন তখন বানিয়ে নিতে পারো, আর সময়ও কিন্তু খুব কম লাগে। এখন লো ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংস কষতে কষতে যেই মুহূর্তে মাংসের সাইড থেকে এরকমভাবে তেল ছেড়ে দেবে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের মাংসটা প্রায় রেডি হয়ে এসছে দমে দেওয়ার জন্য। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ আশা করি সাইড থেকে যে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এতে অ্যাড করে দিচ্ছি। অফ স্ক্রিনেই আলুগুলো ভেজে রেখেছিলাম জাস্ট নুন আর হলুদ মাখিয়ে। এবার এই ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং পুরোটা একটা ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা আমার মা জামাই ষষ্ঠীতে রান্না করেছিল এইভাবে মাংসটা, আর আমার বর কিন্তু এইভাবে মাংসটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমার ভিডিওটা করা ছিল, এতদিন আমি সময় পাইনি তোমাদের সাথে শেয়ার করার, কারণ আরও অন্যান্য কাজের জন্য, অন্যান্য ভিডিও পোস্ট করার জন্য আমার শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে সময় পেলাম তাই মনে করলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করে দিই।
তো তেলটা দেখো কতটা পরিমাণ বেরিয়েছে, আরও ভালোভাবে তেল বেরিয়েছে। আর এখন আমরা এতে জল দেব। জল দিয়ে দিলাম আমি, তোমরা যতটা ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ জল দিও। এই পর্যায়ে আমি প্রেসার কুকারের ঢাকনা আটকে 5টা সিটি হতে দেব। তো 5টা সিটি হওয়ার পরে আমি চলে এসেছি, প্রেসার কুকারের ভাপটা বের করিয়ে নিচ্ছি। যেহেতু আমার 3 লিটারের প্রেসার কুকার, তাই জন্য 5টা সিটি দিলাম। যদি তোমাদের পরিমাণের প্রেসার কুকারের সাইজ আরও বড় হয় তাহলে অবশ্যই সিটি কিন্তু বেশি পড়বে জিনিসের পরিমাণ অনুযায়ী। দেখছো একদম ফুটছে, আর এতটাই যে এখান থেকে বাষ্প উঠছে যে তোমরা ক্যামেরাতেও স্পষ্ট দেখতে পাচ্ছ না। তো দাঁড়াও ক্লিয়ার করে দেখাই। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। মাংস একদম রেডি, এবার পরিবেশনের পালা। তো রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রেখো, আর লাইক শেয়ার কমেন্ট তো করোই যদি ভালো লাগে। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, বাড়িতে থেকো এবং সুস্থ থেকো। একটা শুভ কামনা নিয়ে আমার ভিডিও আসা অবধি অপেক্ষা করো। আজকের ভিডিও এই পর্যন্তই।